আজ আমি একটা দারুণ স্ন্যাক্সের রেসিপি আপনাদের সাথে শেয়ার করব। আজকে আমি বানাবো কর্ন পকোড়া। এর জন্য ভুট্টাটা আমি সেদ্ধ করে নিয়েছি, তারপর ছাড়িয়ে নিয়েছি। এর মধ্যে দিয়ে দিচ্ছি চামচ কর্নফ্লাওয়ার, 3 চামচ বেসন, পেঁয়াজ কুচি, লঙ্কা কুচি, আদা কুচি, স্বাদ মতো লবণ আর লঙ্কা গুঁড়ো দিয়ে সব মাখিয়ে নিচ্ছি। সবগুলো উপকরণ মাখানো হয়ে গেছে, এবারে আমি ভেজে নেব। তেলটা গরম করে নিয়েছি, তেলটা গরম হয়ে গেলে একে একে ছেড়ে দিচ্ছি। এক সাইড ভাজা হয়ে গেলে উল্টো সাইডে ভেজে নিচ্ছি, অবশ্যই মিডিয়াম আছে। রেসিপিটি ভালো লাগলে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। টাটা।